আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন? আছি ভাই, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? ভাই আমার একটা ফ্রিজ লাগবে। প্লিজ ফ্রিজ কিনবো তো। এদিকে আসুন। আপনার কীরকম আসলে ফ্রিজ চাই? ফ্রস্টের মধ্যে না নন ফ্রস্টের মধ্যে? ফ্রস্ট আর নন ফ্রস্ট কি? ফ্রস্ট আর নন ফ্রস্টের ডিফারেন্স হলো আমাদের ফ্রিজের মধ্যে যে আমরা বরফের মধ্যে একটা ডিজাইন একটা কিছু আমরা যদি ফ্রিজের গায়ের মধ্যে যদি আমরা দেখি বরফ আছে এবং বরফ ছাড়া, বরফ এবং বরফ ছাড়া হলো নন ফ্রস্ট। যেটা ফ্রস্ট সেটার মধ্যে বরফ হয়, আর যেটা নন ফ্রস্ট সেটার মধ্যে বরফ পাওয়া যায়। ফ্রস্টের মধ্যে পার্থক্য আমাদের ফ্রিজের মধ্যে যে গায়ের মধ্যে যে বরফ থাকে, আলাদা রকম বরফ জমা থাকে, বরফ যে জমা থাকে এবং ড্রয়ারের মধ্যে অনেক ধরনের বরফ পাওয়া যায়। ওই বরফের মধ্যে ফ্রস্টের মধ্যে পাওয়া যায়, যেটা নন ফ্রস্ট ওটা আসলে বরফ পাওয়া যায় না। আসল কথা কি, আমাদের যেটা ফ্রস্ট আছে এটা হচ্ছে বডির মাধ্যমে বরফ হয়, তারপরে এটা ঠান্ডা করে। আর যেটা আমরা নন ফ্রস্ট ওটা বডির মধ্যে কোনো বরফ হয় না, কিন্তু এটা কি করে, এটা বাতাসের মাধ্যমে খাবারটা পাথর করে দিবে। সুবিধা কোনটা ভালো? সুবিধার্থে এটা আপনার বিষয় পুরো। আপনি যদি বরফ চান, যদি আপনার কোনো, এখন বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী আমাদের ফ্রস্ট ফ্রিজটাই ভালো, কারণ আমাদের 6টা ঋতুর মধ্যে আমাদের সবসময় ঋতু পরিবর্তন হতেই থাকে। গরমের মধ্যে ঠান্ডা, ঠান্ডার মধ্যে গরম, বৃষ্টি, অনেক কিছু চলে। আমাদের কারেন্ট যাওয়ার একটা বিষয় আছে, যে আমাদের কারেন্ট যেতে পারে তখন আমি কি বলতে বাতাসের মধ্যে আসে, কারেন্ট যাবে তখন আমি কীভাবে ঠান্ডা থাকবো। আসলে কী করে কোথাও আমাদের একটা ফ্রস্ট ফ্রিজ, তখন আমার কী হয়, সেখানে যে বরফটা থাকে এবং কারেন্ট চলে গেলে কি এই বরফের ঠান্ডাটা খাবারটাকে মানে ফ্রেশ থাকে। এখন আমি কিন্তু ফ্রস্টের মধ্যেও যদি দেখি যখন কারেন্ট চলে যাবে তখন এটা বরফ লেগে থাকে না, তুমি কীভাবে খাবারটা শুরু করবে। এর মধ্যে একটা কুল প্যাড দেওয়া আছে, এই কুল প্যাডের মধ্যে 48 ঘন্টার মধ্যে খাবারটা সহজ। আর সুবিধা হলো কি, এবং এটার মধ্যে না এটা ওটা না, মানে আর কিছু ডিফারেন্স থাকতে পারে। ডিফারেন্স হলো, ডিফারেন্স আর কিছু নাই। লিটারটা কত লিটার? লিটার বলতে হচ্ছে ফ্রিজের সেফটিটা, মানে আসলে এটা লিটার। এই ফ্রিজটা মোট আছে 253 লিটার। 253 লিটারের মধ্যে আপনার দেখেন এখানে মানে হচ্ছে 3 আর 2, 3 2 এর মধ্যে ভাগ আছে। যেটা নর্মাল ওটার মধ্যে আপনি 2 ধরেন, 2 অংশ বেশি, এবং যেটা হচ্ছে আপনার হচ্ছে বি ওটার মধ্যে 1 অংশ, 3 এবং 2% ধরেন, 2% একে নন ফ্রস্টের মানে ইয়ার মধ্যে পাওয়া গেছে, আর হচ্ছে 1% আপনার ডিপের মধ্যে পাওয়া গেছে, ঠিক আছে। এবং তাহলে এটা কি রমা? আর হচ্ছে ফ্রস্ট এবং নন ফ্রস্ট চিনার একটা হয়েছে যে আমাদের ডিপটা উপরে হয় এবং ছোট হয়, ওটা হলো নন ফ্রস্ট। আর যদি আমার ডিপ দেখা যায় ডিপ এবং নর্মাল দুইটা সেম, তাহলে এটা নন ফ্রস্ট। 50-50 হতে পারে, এটা RB21 মডেল। এবং এর মধ্যে আরো সুবিধা অনেক কিছু। এটা কত লিটার? না এটা হচ্ছে 253 লিটার। এর প্রাইস? এটা প্রাইস যদি নেন এখন হচ্ছে এটা 39,900 টাকা। এই ফেব্রুয়ারি মাস উপলক্ষে এটা 2,000 টাকা ডিসকাউন্ট হচ্ছে 37,900। 37। আচ্ছা, এখন এটা কত লিটার? 253 লিটার। এটা ছোট হয় না? এর থেকে ছোট হয়, এটা হচ্ছে আপনার তাহলে আপনার ফার্স্ট হয়ে যেত। ফার্স্টে নিলাম, সমস্যা নাই। আমাদের বাজেট হলো 30 বা 30-35-এর নিচে যে 30 নিলাম। কত লিটার? বা স্যামসাং 30 থেকে না, স্যামসাং 34,900 থেকে সর্বনিম্ন। RB21 যেটা মডেল, ওটা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 34,900 থেকে শুরু, তারপরে আপনি উপরে যাইতে পারেন। আপনি কত লিটার? ওটা হচ্ছে 223 লিটার। ওটা কি একটা কি বড়? এটা থেকে বড় বলতে এটা হাইটে বড়, যে ভিতরে যে স্পেসগুলো আছে ওটা একটু ছোট, এদের ভিতরে এটা আসলে দেখা যাচ্ছে ছোট। RB21 এটা ধরেন আপনার 12 সেফটি, 11 সেফটি, ওটা 12.5 সেফটি, মানে হাইটের দিকে এটা বড়, যেটা 223 লিটার। যদি লিটার দিক দিয়ে দেখলে এটা বড়, যে ভিতরে স্পেসগুলো বড়, ওটা একটু ভিতরের স্পেসটা ছোট, বাইরের স্পেসটা। মানে আপনার কত লিটার? 40,000। আর এটা এটা হচ্ছে 39,900 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 60,900। আমি ডিসকাউন্ট হবে না? স্পোর্ট হবে যদি আপনি জোর বসে তো ওইগুলো নখ কিন্তু কোনো কিছু কাটার, কোনো কিছু চালানোর মধ্যে হবে। কিন্তু সাধারণত আপনার না থেকে স্পোর্ট হবে, তো মশার ক্ষেত্রে আসলে জায়গা নেই। গ্যারান্টি ওয়ারেন্টি? গ্যারান্টি বলতে ফ্রিজের মধ্যে আপনি 10 বছরের কম্পিউটারের গ্যারান্টি পাবেন। আসলে ওয়ারেন্টি দেওয়া হয়েছে কিন্তু ভাবে সরকার মন্ত্রী হিসেবে এটা ওয়ারেন্টি বলা হয়। আসলে স্যামসাং এটা কি করে কম্পিউটার নষ্ট করে নয়, কম্পিউটার বলতে এটা ঠিক হয় না, কম্পিউটার কি করে নতুন দিয়ে দেয়।
কিন্তু এটা গ্যারান্টি হচ্ছে 9 বছরের 25 গ্যারান্টি এবং এক্সট্রা 5 যে পার্টসগুলো আছে তার জন্য 2 বছর পাবে। আমাদের সার্ভিসের টোটাল হোম সার্ভিস, আপনার কোনো যদি প্রবলেম হয় প্লাস আপনি এই সার্ভিসের স্যামসাং সার্ভিস নিয়ে আপনি ফোন দেওয়ার মাধ্যমে পুরোটাই হোম সার্ভিস পেয়ে আপনাদের শোরুমের সবচেয়ে বড় পিস কোনটা? সবচেয়ে বড় পিস তো অনেকেই আছে, 465 লিটার আছে, 700 লিটার আছে। আর ওই পিসগুলো কি নাই নাকি? এই পিসগুলো আসলে আসলে লামিনেটের মানুষের সাথে ওগুলো চাহিদা নেই অতগুলো মানুষ মেডিকেলে নিয়ে আসে। মানে এখন আমি যদি নেই, এখন আমার জন্য কোনটা নিলে ভালো হবে? এখন এটা আপনার ফ্যামিলি হিসেবে অনুযায়ী দেবে। আপনার ফ্যামিলিতে 4 জন হয় তাহলে আপনি একটু কম জিনিসে দেবেন, কি আপনার যদি বেশি ফ্যামিলি হয় তাহলে আপনি বড় ফ্রিজ দেবেন, এটা আপনার উপর নির্ভর করবে। আমাদের ফ্যামিলি মনে করেন 6 জন। 6 জন তাহলে আপনি যদি অনেক মডেলে নিতে পারেন, কিন্তু এটাও নিতে পারেন 253 লিটার বাস এটাই না। প্রাইস কোনো কিলো থেকে 2000 ডিসকাউন্টে 37,000 পাবো। এর কি আর কমবে না নাকি? এর থেকে এসে কমবে না, কারণ কোম্পানি থেকে পরিচালনা করে এই কোম্পানিটা, এই শোরুমটা আসলে এটা আসলে বিটিসিএল পারমিট করা অনুযায়ী আপনার প্রায় অরিজিনাল এটা অরিজিনাল। এখানে তো কোনো কপি মাল পাওয়া যাবে না। কপি মাল আপনি পাবেন, কপি শুধু পাবেন আপনি লোকাল যদি যান, তাহলে লোকাল দেখবেন স্যামসাং এবং মার্কি সব বিভিন্ন ধরনের কপি। কিন্তু যদি আপনি ব্রাঞ্চ শপে যান তাহলে আপনার লোকাল হওয়ার কপি হওয়ার উঠবে না না, জায়গাটা উঠবে না, জায়গাটা উঠবে না। আপনি যদি উঠে গেছেন উঠবে এটা অরিজিনাল। মানে শোরুমে আমরা কি অরিজিনাল জিনিস পাবো? শোরুম আপনি যদি অফিসের শোরুমে যান তাহলে আপনি অরিজিনাল পাবেন, অথরাইজ প্রোডাক্ট পাবেন। যদি আপনি লোকালে যান সেক্ষেত্রে বলা যায় না, কিন্তু আপনি যদি শোরুমে যান আপনি তাহলে মানে আমাকে কি 34,000 টাকা বাজেট রাখতে হবে, তাহলে একটা জিনিস পাবো। এটা কত নিবেন? কত কুড়ি হয় আপনার গেটটা নিচে? ডিক্টেটার নিচে এবং যেটা হচ্ছে আপনার এটা ডিক্টেটারের উপর এবং এটা হচ্ছে 50-50 এবং এটা হচ্ছে 2/1। আপনি যে বললেন বরফ জমে সেটা কি নাম? এটা হচ্ছে ফ্রস্ট এবং নন ফ্রস্ট। যেটা ফ্রস্ট সেটা বরফ জমে আছে, আমার যেটা আছে এটা হচ্ছে ফ্রস্ট, আর এটা হচ্ছে নন ফ্রস্ট। সবটা ভালো হয়, ফ্রস্টটা ভালো হয় আসলে সবাই কারেন্ট চলে যায়, কারেন্ট সেক্ষেত্রে আসলে আমার ফ্রস্টের কালার কিছু হতে পারে। কালার আসলে আপনি যদি আরবি কিনে দিব না তাহলে ওখানে 3টা কালার হবে, রেড কালার, তারপর হচ্ছে সিলভার কালার এবং পার্পল কালার। সিলভার কালার এটা হচ্ছে এই মডেলটার জন্য এই কালারটাই এইটা সিলভার। আমাদের বাসায় যে জিনিসটা কি নাম? ওটা হচ্ছে সিলভার কালার, ওটা সিলভার। যেটা সিলভার হচ্ছে ডার্ক সিলভার, ওটা হচ্ছে এমনি সাদা, এটা লাইট সিলভার, একটা হচ্ছে ধন্যবাদ, কিছু বলার কারণে এটা সমস্যা নেই। আবার আমি আমি পৌঁছে লোকে আপনি আসেন। লাগবে আমার। ঠিক আছে, সালাম।